আসসালামু আলাইকুম। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেই প্রোডাক্টটির নাম হচ্ছে অ্যামব্রক্স পিডি ড্রপ। এটি শিশুদের জন্য খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। আমাদের সুপরিচিত স্বনামধন্য কোম্পানি স্কট ফার্মাসিউটিক্যাল এই প্রোডাক্টটি তৈরি করে থাকে। যে সকল শিশুদের ঠান্ডাজনিত কারণে, শ্লেষ্মাজনিত কারণে তাদের শ্বাস প্রশ্বাস করতে কষ্ট হয়, বুকে শোষ শব্দ হয়, লাংসে গড় গড় শব্দ হয়, সে সকল শিশুদের ক্ষেত্রে এই পিটি ড্রপটি আমাদের ডাক্তারগণ বা বিশেষজ্ঞ ডাক্তাররা ব্যবহার করে থাকে। সে বিষয় নিয়ে আজকে কথা বলব। এটির গ্রুপ হচ্ছে অ্যাম্বক্সেল হাইড্রোক্লোরাইড বিপি। এটি যে সকল রোগ সারে তার ভিতর হচ্ছে শ্লেষ্মাযুক্ত শ্বাসতন্ত্রের অ্যাকুইট ও ক্রনিক প্রদাহ, যেমন অ্যাকুইট ও ক্রনিক ব্রঙ্কাইটিস, শ্লেষ্মাযুক্ত রাইনি ফ্যারিঞ্জিয়াল ট্রাক এর প্রদাহ এবং ফ্যারিঞ্জাইটিস, সাইনোসাইটিস এবং রাইনাইটিস, শ্লেষ্মাযুক্ত অ্যাজমাটিক ব্রঙ্কাইটিস এবং ব্রঙ্কিয়াল অ্যাজমা, ব্রঙ্কয়েটিক্স এবং ক্রনিক নিউমোনিয়া, যাদের পুরাতন নিউমোনিয়া, সেক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করে থাকেন। তো আরেকটি বিষয় হচ্ছে যাদের যে সকল শিশু এবং বয়স্ক লোকদের সিওপিডি অর্থাৎ করোনারি অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ আছে, অর্থাৎ শ্বাসনালীর প্রদাহ আছে, যাদের সমস্যা আছে, সেক্ষেত্রেও এই অ্যামব্রক্স পিডি শিশুদের ক্ষেত্রে ব্যবহার করে থাকেন এবং বড়দের ক্ষেত্রে অ্যামব্রক্স ক্যাপসুল 75 SR ব্যবহার করে থাকেন। তো এটি কীভাবে সেবন করবেন? সেবনের জন্য প্রত্যেকটা বক্সে একটি করে লিটারেচার দেওয়া থাকে। সেক্ষেত্রে অনেক মা বোনরা ডাক্তার দেখানোর পর যে প্রেসক্রিপশন করে থাকেন, বুঝতে অসুবিধা হয় বা দেখা যায় লেখা অনেক সময় বুঝতে পারে না। সেক্ষেত্রে আপনারা এই লিটারেচারটা ভালো করে দেখে নেবেন এবং সুন্দরভাবে দেখে নেবেন। দেখলে দেখা যায় আপনারা প্রেসক্রিপশনটা বুঝতেও সুবিধা হবে এবং ওষুধটা কীভাবে ব্যবহার করবেন সে থেকেও আপনারা সতর্ক থাকবেন। তো যাই হোক, আপনারা নিয়ম অনুযায়ী মেডিসিনটি ব্যবহার করবেন। যদি এই ধরনের সমস্যা শিশুদের ক্ষেত্রে থাকে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ এবং প্রেসক্রিপশন অনুসারে ব্যবহার করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে অনেকটা সুফল পাবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।